হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। শুভ সকাল বলার কারণ কি আপনারা অলরেডি বুঝতে পারছেন যে আমার প্রতিদিন সকালটা শুরু হয় কিন্তু এইভাবে, এই যে সুন্দরভাবে এক লাইন করে আমি আমার ভালোবাসার কবিতরগুলোকে খাবার দিয়ে থাকি এবং এই যে সকালের যেটা সবচেয়ে সুখময় কাজ আমার কাছে সবচেয়ে আনন্দদায়ক কাজ, সেটা হচ্ছে মুক্ত করে দেওয়া। তো সকালবেলা আমি আমার সুখের কবিতরগুলোকে মুক্ত করে দিয়ে দিই এবং তাদেরকে খাবার পানি দুইটাই দিয়ে দিই সুন্দরভাবে। দিয়ে তারপর যেটা করব আজকে সেটা হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকে 2-3 দিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে এখন নতুন ধানে মাশাআল্লাহ কবিতরগুলো চারদিকে আনলিমিটেড খাবার পাচ্ছে এবং অনেক ভালো খাবার খাচ্ছে, যার কারণে আজকে আমার বিশ্বাস আমি অনেকগুলো বাচ্চা সংগ্রহ করব। এই হচ্ছে আমার ভালোবাসার কবিতর এবং আমার জীবনের প্রথম নেশা, প্রথম প্রেম। তো চলেন দেখি আজকে আসলে কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি। এবং এই যে প্রথমে একটা বাচ্চা দেখলাম, যে এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু একদম বাচ্চা, কিন্তু উড়ে বের হওয়ার মতন বের হয়ে আসছে, যে কারণে এই বাচ্চাটাকে আর ধরতেই পারলাম না, যে উড়ে চলে গেল। তো তার আগে একটা কথা বলি যে আপনারা আমার এই চ্যানেলে যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর আরেকটা কথা আমি সর্বপ্রথম বলে থাকি, মাশাআল্লাহ প্রথম একটা বাচ্চা দেখতে পারলাম। সর্বপ্রথম যে কথাটা আমি বলে থাকবো সেটা হচ্ছে, অনেকে আমার এই জিনিসটা নিয়ে খুব অবজেকশন করেন যে ভাইয়া আপনার কবিতরের রুম অনেক ময়লা, আপনি অনেক অপরিষ্কার, অনেক বাজে, এক্সট্রা। তো আপনাদের সবার কথার সাথে আমি একমত হইলাম যে ঠিক আছে, আপনাদের কথাই রাইট, কিন্তু আমার দিক থেকে হচ্ছে যে দেশি কবিতরের ঘর কখনো পরিপূর্ণভাবে আপনার পরিপাটিভাবে বা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখা সম্ভব না। কারণ হচ্ছে এরা এই যে অনেক কষ্ট করে বাসা তৈরি করে এবং এই বাসাটা কিন্তু অনেক দূর থেকে নিয়ে আসে। যেমন এই যে দেখেন, এই যে বাচ্চা তুললাম না, বাচ্চা তোলার পরে কিন্তু এই যে যেমন পপসগুলো বা অন্য জিনিসগুলো কিন্তু আমি পরিষ্কার করে ফেলাই দেই, আবার ওরা নতুন করে বাসা তৈরি করে। তাই সেই ক্ষেত্রে মাশাআল্লাহ এত কিউট একটা এক কালার সাদা ধবধবা বাচ্চা পাইলাম এটা। এবং এই বাচ্চাগুলো কিন্তু সেল করতে একবারেই আমার মন চায় না। আবার এই যে দেখেন ধূসর কালার এবং এশ কালার দুইটা মিলে মিক্সচার, দুইটা খুব সুন্দর বাচ্চা আছে। তো সেটাই আপনাদের কাছে আমি আগে মাপ চেয়ে নিচ্ছি বা ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে আমার কবিতরের ঘরটাতে কিন্তু প্রচুর ময়লা আছে এবং অনেক জায়গায় দেখবেন যে তেলাপোকা আছে। এটা আমার গর্ব না, এটা আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু এদের আর কি পরিষ্কার করে দিলে যে সমস্যাটা হয় যে এদেরকে আবার নতুন করে বাসা তৈরি করতে হয়। এবং অনেক সময় হয় কি, মাশাআল্লাহ এখানে যেটা দেখতে পাচ্ছি দুইটা ডিম প্লাস আবার একটা বাচ্চা, মাশাআল্লাহ। এবং বাচ্চাগুলো ধরতেছি আর নিজে এত খুশি কাজ করতেছে যে এত হেলদি। দেখেন নতুন একটা বাচ্চা ফুটছে, আবারও নতুন করে বাচ্চা ফুটছে এই যে। তো এই যে আমি যেটা বলতে চাচ্ছি, যেমন এই যে দেখা যাচ্ছে যদি এদের রুমটা আমি পরিষ্কার করে দেই, অনেক সময় করে কি ওই কবিতরটা আর ওই ঘরে বসতে চায় না বা থাকতে চায় না, সে আবার দেখা যাচ্ছে অন্য একটা খোপ নিয়ে মারামারি শুরু করে ফেলে। তো সেই ক্ষেত্রে আমি এই জায়গায় বাধা, আমারও মন চায় যে আমার পরিপূর থাক দেশি কবিতরের ঘরটা, কিন্তু হয়ে ওঠে না। তারপরে এটাতে কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও দুইটা ডিম পারছে, অনেক সুন্দর। ও মাই গড, দেখেন কোথায় আবার দেখেন ভাঙ্গাচুরা কোনো জায়গায় ফাঁকা রাখে নেই, মাশাআল্লাহ আমার কবিতরগুলো। এই যে একটা ডিম দেখেন, ওই যে ওইখানে এত ঘর থাকতে ওরা ঠিক দেখেন কোথায় একটা যে কি বাচ্চা ফুটাইছে ওখানে, মাশাআল্লাহ। এখানেও আরও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা বাচ্চা অনেক ছোট, যে বাচ্চাটা আসলে নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে এটা আমি পরে দেবো। মাশাআল্লাহ একদম কালো কবিতর, একদম কালো ঘিচ কালো। এই যে যেমন এই খোপের মধ্যে তেলাপোকা, অনেকে বলে ভাই আপনি কি তেলাপোকার চাষ করেন? তো দেখা যাচ্ছে যে তেলাপোকাটা যে তাড়াবো, এই তাড়ানোর বুদ্ধিটা আপনারা একটু দিবেন, কারণ ম্যাজিক চক দিছিলাম, অন্যভাবে দিছিলাম, এতে করে যায় না। আর এখানে তো স্প্রে করা যাবে না, কারণ কবিতরের ঘর। এই যে আর একটা, এই বাচ্চাটা আর ওই বাচ্চাটা সেম সাইজ, যার কারণে ওই বাচ্চাটার সাথে এটা দিয়ে দিলাম। আর এই বাচ্চাগুলো কিন্তু এখনও সেলের মতন হয়নি, আরও বেশ কিছুদিন যাবে, তারপর হচ্ছে এগুলো সেলের মতন হবে। আর এই বাচ্চাগুলো আমার যেগুলো এখন সেল হচ্ছে, সবাই কিন্তু সত্যি বলতে এগুলো খাওয়ার জন্য নিয়ে থাকে এবং এই যে এই সময়ের বাচ্চার জন্য সবাই ওয়েট করে, কারণ এই সময় নতুন ধান খায়, আর নতুন ধান খেলে যে বাচ্চাগুলোর হেলথ হয় বা তেল হয়, শরীরে গ্রোথ হয়, মাশাআল্লাহ বলতেই হয়। আবার অনেকে বলতে পারেন ভাই আপনি নাকি অনেক বড় পাখি প্রেমিক, মাশাআল্লাহ এখানে একটা কালো কবিতরের বাচ্চা দেখা যাচ্ছে এবং অনেক সুন্দর।
আপনারা অনেকে বলতে পারেন ভাইয়া আপনি তো অনেক বড় পাখি প্রেমিক, তো আপনি জব করার ক্ষেত্রে বাধ্য কেন? আর এখন সবথেকে কত বড় কথা হচ্ছে দেশি কবুতরের ক্ষেত্রে আসলে আমি যদি এই যে আমি আজকে যেগুলো সংগ্রহ করতেছি এগুলো যদি একবারে একটা লট বের হয়, আমার ক্ষমতা নাই যে কয়টা লটে আছে কয়টা আর নাই, তারপরেও আমার কিন্তু লটের মধ্যে থাকে। দেখা যাচ্ছে 50% সেল করতেছি, 50% কিন্তু থেকে যাবে। যেমন এই যে পরেরগুলো, যেমন এই পরেরগুলো কিন্তু একটাও আমি হচ্ছে সেল করব না, সবগুলো বড় করব, ওদের বাবা মায়ের দ্বারা বড় করব, তারপরে ওরা উড়ে উড়ে বের হবে। মাশাল্লাহ অনেক সুন্দর একটা কবিতরের বাচ্চা কবিতর দেখলাম। এই যে এখানে একটা কবিতর যে জিয়ার মতন করেছে, মাশাল্লাহ। এখানে একটা সাদা কালো মিক্সড কবিতরের বাচ্চা, এবং আপনারা বাচ্চাগুলোর হেলথ দেখেন এবং গ্রোথ দেখেন। আর আরেকটা কথা বলি, কেউ যদি আসলে আমার রংপুরের আশেপাশে কেউ দেশি কবুতরের বাচ্চা নিতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, কিন্তু বাইরের ক্ষেত্রে পাঠানো সম্ভব না। কারণ এই বাচ্চাগুলো আমি দেখছি যে এখানে আমাদের বাজারে নিয়ে যেতে যেতে অনেক সময় ব্যাগের মধ্যে একটা দুইটা মারা যায়। সেই ক্ষেত্রে আপনারা যদি রংপুরের বাইরে, যেমন বাইরে এর আগে অনেকেই চাইছে কিন্তু বাইরে পাঠানো সম্ভব হয়ে ওঠে না, এই জন্য, কারণ এত ছোট বাচ্চা আমি কিভাবে বাসে পাঠাই দিব। হ্যাঁ, সেই ক্ষেত্রে মাশাল্লাহ এখানেও আর একটা সুন্দর একটা কবিতর দেখা যাচ্ছে, এখানে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। মাশাল্লাহ দেখেন, আপনারা বাচ্চাগুলো যখন মুট করে হাত দিয়ে ধরতেছি তখনই বুঝতে পারতেছেন বাচ্চাগুলোর মাশাল্লাহ হেলথ কতটুকু সুন্দর হয়েছে। আর এগুলো তো নাই। এইটা অনেকে বলতে পারেন যে ভাই দেখেন পপের স্তর জমে গেছে। হ্যাঁ, পপের স্তর জমে গেছে, কারণ এরা আমাকে পরিষ্কার করার অপশনই দেয়নি, তার আগে ডিম পারে ফেলে। আর সেই সময় আসলে ওইটা যদি আমি বের করে ফেলাই দিই তখন কিন্তু অটোমেটিকলি ডিমটা পড়ে যাবে। আর এগুলো হচ্ছে আমার আপনারা খুব সহজে বাসায় বানায় নিতে পারবেন। যে আলুর কার্টুন হয় বাইরের দেশ থেকে, যে আলু ইম্পোর্ট করে আসে যে কার্টুনগুলো, সেই কার্টুনগুলোতে আমি সুন্দর কেটে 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 কম টাকার মধ্যে অনেক সুন্দর বাসা তৈরি করছি। তারপরে ইচ্ছা আছে এরপরে আমার দেশি কবুতর নিয়ে অনেক সুন্দরভাবে একটা হচ্ছে সেট আপ তৈরি করা। এখন যা আছে তাই, আসলে আস্তে আস্তে করে এগুলো পরিবর্তন হয়ে আসতেছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা বললাম আমি আগেই ক্ষমা চেয়ে নিলাম। মাশাল্লাহ এখানে কিউট দুইটা বাচ্চা, এবং বাচ্চা দুইটা এত বড় হয়ে গেছে, উড়ে বের হওয়ার মতন বড় হয়ে গেছে। তো এই দুইটাও ধরবো, কারণ এই দুইটা হচ্ছে এক ভাই পালার জন্য নিতে চাইছে, মানে সে পালন করবে আর কি বাসায়। তো সেই ক্ষেত্রে তাকে এই দুইটা বাচ্চা দিয়ে দিব। এই বাচ্চা দুইটা বলা চলে সেলফিড হয়ে গেছে। তো আপনারা কিন্তু সেলফিড বাচ্চা চাইলে নিতে পারবেন আমার কাছ থেকে, সেলফিড বাচ্চা পাঠানো যাবে, কিন্তু একদম ছোট বাচ্চাগুলো কিন্তু সো ডিফিকাল্ট পাঠানো, কারণ এটা অনেক সময় দেখি যে গরম হয়ে যায়, আর কবুতরের শরীর কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে, যার কারণে একটা আরেকটা গায়ের সাথে যখন এই যে যেমন এই জায়গায় দেখেন এরা কিন্তু এখানে যদি হাত ঢুকাই দিই আমি দেখবেন একটা গরম ভাব বের হয়েছে। তো মাশাল্লাহ এই বাচ্চা কয়টায় আমি সংগ্রহ করতে পারলাম। বাচ্চা কয়টা বলতে আপনারা নিজেরাই দেখেন, এখানে আলহামদুলিল্লাহ আজকে যা পাইলাম অনেক অনেক ভালো পাইছি। আর এবং বাচ্চাগুলোর হেলথ গ্রোথ দেখেন, গেট আপ সব ফার্স্ট ক্লাস আজকে বলা চলে। যাই হোক, আর এখন আমরা হচ্ছে আমি এইগুলো হচ্ছে বাজারে নিয়ে যাব বিক্রির জন্য। আর এখান থেকে অত পরিমাণে আর্নিং হয় না। মাশাল্লাহ এই যে বাচ্চাগুলো, আর বাচ্চাগুলো আমি যে হাত দিয়ে তুলে নিয়ে আসবো সেই শক্তিটাও পাচ্ছিলাম না। মাশাল্লাহ এতটা ওয়েট, নিজের জিনিস নিজে এইভাবে লোভ করতে হয় না, তারপরেও বলতেছি। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।